প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমি আরো কয়েকটি সেন্টেন্স কানেক্টর তোমাদের দিয়েছি। এখান থেকে তোমরা এই সেন্টেন্স কানেক্টরগুলো উঠিয়ে নিবে, খাতায় উঠিয়ে নিবে এবং অর্থ সহ মুখস্থ করে ফেলবে। তো প্রথমে যে এইখানে যে প্রথমে সেন্টেন্স কানেক্টরটি রয়েছে সেটি হলো অ্যাজ এ রেজাল্ট। অ্যাজ এ রেজাল্ট অর্থ ফলে, অর্থাৎ কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে পরে যা ঘটে তাই। ইফ যদি, আনলেস যদি না, যেমন যদি না পড়ো ফেল করবা, তো এরকম অর্থ আনলেস। তারপরে দো, অলদো, তোমরা জানো এই দুটির একই অর্থ। তোমাদের যখন আমি সিম্পল সেন্টেন্স থেকে কমপ্লেক্স সেন্টেন্স করানো শিখিয়েছিলাম, তখন দো এবং অলদো এই দুইটার সম্পর্কে তোমরা জানতে পেরেছিলে, এর অর্থ কী এবং কিভাবে বাক্যে এরা বসে। তারপরে আসো ফর ইনস্ট্যান্স, ফর এক্সাম্পল, সাসেস, এই তিনটার একই অর্থ উদাহরণস্বরূপ। যেমন আমরা কথা বলি, কোনো কিছুর একটা উদাহরণ দিই, তখন আমরা ফর ইনস্ট্যান্স, ফর এক্সাম্পল, সাসেস, তিনটার যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারবো। তারপরে এখানে দেখো দেয়ারফর অর্থাৎ হলো এ কারণে। ইনফ্যাক্ট, আফটার অল, অ্যাকচুয়ালি, দেখো ইনফ্যাক্ট, আফটার অল, অ্যাকচুয়ালি, ইনডিড, এই সব করার একই অর্থ মূলত, আসলে, মূলত, আসলে, বাস্তবিক পক্ষে। তারপরে এটা খুবই পরিচিত একটা শব্দ নাও, এটাও কিন্তু সেন্টেন্স কানেক্টর হিসেবে ব্যবহৃত হয় এখন। সামটাইমস, এটাও পরিচিত মাঝে মধ্যে। জেনারেলি, ইউজুয়ালি, সাধারণত। আনডাউটলি, নো ডাউট, অর্থাৎ নিঃসন্দেহে, অর্থাৎ যেখানে কোনো সন্দেহ নেই, নিঃসন্দেহে। নাউএডেজ, অ্যাট প্রেজেন্ট, এর অর্থ হলো বর্তমানে। তারপরে আমরা আসি, এখানে দেখো সো, অর্থাৎ তাই। তারপরে এটা মনে হয় তোমাদের ভুলে গেছি বলতে, যেমন আফটার দ্যাট, আফটার এ হোয়াইল, দেন, এই তিনটার একই অর্থ, এরপরে অথবা পরবর্তীতে। তো তারপরে এটা দেখো অ্যাজ অথবা সিন্স, যেহেতু। বিফোর দিস, অর্থাৎ এর পূর্বে কোনো একটা ঘটনা ঘটার আগে যা ঘটেছিল সেটা উল্লেখ করতে বিফোর দিস বসে, অথবা বিফোর দ্যাটও বসে। ফর দিস, এই জন্য, দ্যাট ইজ হোয়াই, এই জন্য। ফর দিস এবং দ্যাট ইজ হোয়াই, এই দুটোর অর্থই হলো এই জন্য। কনসিকুয়েন্টলি, সেই জন্য, সেই কারণে। তো প্রিয় শিক্ষার্থী, এই কয়েকটি তোমরা ভালো করে পড়ে নিবা, আমি আরো কয়েকটি দিচ্ছি।